কালো নেমি দৈত্য সে কালো নেমি দৈত্যকে রামচন্দ্র ভগবান কহে কালো নেমি তারপর যুগরে কংসর উপরে জন্ম হইবার দেবতা মানকে যা অত্যাচার করব ই দেবতা মানে আজ মতে সুধর্ম সবার স্থান নি দিলে তো যেতেবেলে অত্যাচার করব মোর পাতলে মুড়িয়া মারবে মুই কৃষ্ণ অবতার হেনিয়া তোতে বিনাশ করব সখা তো সে কালো নেমি দৈত্য যেতেবেলে কংসর উপরে জন্ম হেলা তো স্বর্গকে যেতেবেলে ধাড়ি দেলা মথুরা কটকে কাহাকে রখিনি দেলা ই স্বর্গ মর্ত্য পাতালকে যেতেবেলে ধাড়ি দেলা ই দেবতা মানে যা বিষ্ণুকে জিজ্ঞেস তব করছ হে প্রভু তুমি যদি মর্ত্যরে জন্ম নি হবার দুষ্ট কংসকে যদি নে মারবা পৃথিবীকে অত্যাচার করে দেবা সখা ই সমাজরে ভগবান বিষ্ণু কেনতা কলে এ মথুরার মই জন্ম হেলি আরে কংসর ডরে মই গপে বঢ়িলি আর কংসর ডরে মই গপে বঢ়িলি মথুরার মই জন্ম হেলি সখা কৃষ্ণ ভগবান কেড়ে সুখে ଥିଲେ বলুছু কৃষ্ণ ভগবান কর ভলিয়া লোক কেহি নি পাইবে তো কাহলাই জানিছ কা আরে দেবকীর সারা পুত্র কংস রাজা মারি দর্পণ শিলার পূর্ব বিশ্বব্যু মুক্তি পাইলা কালো নেমি কংস বীর পূর্ব বিশ্বব্যু মুক্তি পাইলা কালো নেমি কংস বীর সখা দেবকীর ষড়পুত্রকে কংস কাহিকি বিনাশ কলা তো কংস পূর্ব জন্মরে কালো নেমি সে কালো নেমির 6টা পুত্র ଥିଲେ ষড় ঋতু সে ষড় ঋতু দুর্গাকে বর মাগিଥିଲେ মা আমার মরণ কাহার হাতে নি দেবু কেবল আমার পিতা আমকে হত্যা করবে তেণু করি দুর্গা কহিଥିଲେ তুমি 6 ভাই দেবকীর গর্ভরে জন্ম হেব আর মুই দর্পণশিলা রূপরে তোমার রক্তকে শোষণ করব তেণু করি দুর্গা দর্পণশিলা হেলে আর সেই 6 ভাই ষড় ঋতু দেবকীর গর্ভরে জন্ম হইত সখা এই সময়ের কেনতা হইছে তো দেবকীর ষড়পুত্রকে যেতেবেলে কংস বিনাশ করি দেলা আরে সে কংস নিমন্তে দেবগণ মতে সে কংস নিমন্তে দেবগণ মতে রে দেবগণ মতে সখা বাবুরে তব কলে তাহাকে মারিব বলি আর তব কলে তাহাকে মারিব বলি মথুরার মুই জন্ম খেলি দেখি করি দেবতা মানে যা বিষ্ণুকে স্তব করুছন হে প্রভু তুমি যদি মর্ত্যরে জন্ম হেব আর এই দুষ্ট কংসকে যদি মারবা পৃথিবীকে অত্যাচার করে দেব তো হটা এ বুয়া ধবলাটা আলানো যা কারে লমছেব এই বিলাইনটা গাইলা কেনতা হইছে শ্রীরাম কাহিকি লক্ষ্মণଙ୍କୁ মৃত্যুদণ্ড ଦେଇଥିଲେ তার ভাইকে সে মারছিল বুয়া গো এটা কানা হোক এ গুরু কাহিকি ब्राह्मण माने कहीं पैसा धारण करती कहा ठारू आनी से पैसा रे बुआ तते जुहार और तोर जोड़ दे सखा बिढ़ी लगी कुलुत कहां रे हंता हो ए बातते जा नहीं हो मते भेजी जाऊ छे तो केनता कहि जे सखा तेनु जेते बेले विष्णु के देवता माने स्तव करछन तो भगवान विष्णु केनता कले आर सेही समय रे भरा
দেবী শুন সেই সমୟରେ ভৈরবীকে ডাকি বইলি গো দেবী শুন যশোদার কুলে বিজুলির উপরে গোপপুরে হেবু জন্ম এ বুয়া হাটা কারে বলে এটা হাতে লমটা এলা মহা দুঃখ রে বুয়া পিলা সেটা তো গুটে গলা ইটা যেন হাতে লমিয়া যাই যে এথিরে ঠিক ছিল মহাপ্রভু শ্রী রামচন্দ্র কেন মাসে বনবাস যাইছিলে কেন মাসে ফিরিଥିଲେ ଆଉ অযোধ্যারে কে দীপ জ্বালিଥିଲା তোতে জুহার বলছে কি নিব মতে নেই আনবো এনতে খালি মা বিরক্ত হয়ে সখা আমার মন কুহলি যাও যে মা হাতে নেই দেখো হেওড়া। তুই জানিথিবু হ্যাঁ যে কা বলি করে কহসন কা বলি কহছ রামচন্দ্র ভগবান ফিরলে রে আজ অযোধ্যা কে যে হেতি লাগি দীপ জ্বলা হেছে দিয়ালি দিনে ফিরলে বলি করে কহসন কহছন তো বুয়া কিন্তু প্রকৃতিরে রামচন্দ্র ভগবান কেবে বনবাস যাইଥିଲେ যে সেটাকে ধরঘা আজ্ঞা মাঘ মাস আর কৃষ্ণ পক্ষ আর পঞ্চমীর দিন সখা রামচন্দ্র পিতা সত্যে বলে বনকে গমন রামচন্দ্র পিতা সত্য পারি বনকে গমন সখা মাঘ মাস কৃষ্ণ পক্ষ পঞ্চমী তিথিরে রামচন্দ্র ভগবান বনবাস যাইଥିଲେ সতেগা তেনাকে পিতা সত্য পালন করি হয় হয় সখা তো ভরত কহিଥିଲେ প্রভু ই 14 বর্ষ কেমি দিন গণুথিবি আর তোমার কঠৌকে পূজা করুথিবি সতেগা আর 14 বর্ষ দিনে যেন দিনে আসব বলে মুই জগ জগ গুডে অগ্নিকুণ্ডরে ঝাঁপ দেবি বলি কহিଥିଲି বাহ গো সখা তো যেন সময়ের মাঘ মাস আসিগলা 14 বর্ষ পুরি করি তো অগ্নিকে জালিছ তো পঞ্চমী তিথিরে রামচন্দ্র বনবাস যাইছন আচ্ছা যদি চৌথি তিথিরে যদি নেই আসবে মুই অনলরে ছাড় দেমি বলি করি ভরতটা জোগাড় করেছি দেখো তুই সখা তো রামচন্দ্র ভগবান বার্তা কেন দিনে পঠাই দিলে কেন দিন সখা বাবুরে মাঘ মাস কৃষ্ণ পক্ষ আর চতুর্দশী দিন আর বারতা ই কহিলা আজ্ঞা বিরহ হনুমান সখা তো দীপকে জ্বালিଥିଲେ যেদিন রামচন্দ্র ফিরিଥିଲେ কে জ্বালিছিলে তো মাঘ মাস কৃষ্ণ পক্ষ পঞ্চমী তিথিরে বনবাস যাইଥିଲେ আর মাঘ মাস কৃষ্ণ পক্ষ চতুর্দশী তিথিরে বনবাসରୁ ফিরিଥିଲେ সতেগা সখা তো তো দীপকে জ্বালিଥିଲା তো লক্ষ্মণ 12 বর্ষ যেতেবেলে চেতিଥିଲେ জ্বালিছিলে তো 12 বর্ষ পর্যন্ত উর্মিলা অযোধ্যারে শুইଥିଲା মা সখা দেখ তো হাটা তো লক্ষ্মণ যেতেবেলে 12 বর্ষ পর্যন্ত চেতি করে রহিଥିଲେ বেশ রাম সীতার লাগি সে 12 বর্ষ পর্যন্ত উর্মিলা শুইছিলা অযোধ্যা দেখো তুই হাটা তো দীপকে জ্বালবা কে কৌশल्या কইকেই সুমিত্রাই মানে তো রান্ড হইছে রান্ড হইছ তো দীপকে জ্বালবা সখা আর বশিষ্ঠ ঋষি রে বাবু আর বশিষ্ঠ ঋষি রে বাবু আর দীপ জ্বলাইলে রে জ্বলাইলে রাম নাম ধরি হুম
রাম নাম ধরি হুম যজ্ঞ করিছিলে রে করিছিলে সখা তো বশিষ্ঠ ঋষি দীপ জালিଥିଲେ বাহ তাঙ্কর কুল পুরোহিত সে দীপ জালিଥିଲେ এটা কেন বহির কথা তুই কা জানু যা কহি দে বাত বাল্মীকি রামায়ণ নেই পাই কেন আছে বাল্মীকি রামায়ণ 14 খণ্ড গর্গবটু লিখিছেন 7 খণ্ড হ্যাঁ ক্ষেত্রমোহন কবি লিখিছেন 7 খণ্ড হতে গারে বাত সখা এটা কেন বহির কথা কহি দে আর অবিশ্বাস ছিলে দেখো আর কল্প রামায়ণ হো রামায়ণ আনন্দ রামায়ণ রে অছই বর্ণনা হো সে বর্ণনা সখা তো বিষয় কেনা ধরিছিনা না তো যেতেবেলে দেবতা মানে নিজা বিষ্ণুকে স্তব করছেন হে প্রভু তুমি যদি মর্তরে জন্ম নে হওয়ার দুষ্ট কংসকে যদি নে মারব পৃথিবীকে অত্যাচার করে দেব পুরা নিবি করে দেবা বলছ সখা এই সমୟରେ নিজা বিষ্ণু কেনতা কলে আরে সে কি সমୟରେ ভরবি কে ডাকি বইলি গো দেবী শুন যশোদার কুলে বিজুলির উপরে গোপপুরে হেবু জন্ম যশোদার কুলে বিজুলির উপরে গোপপুরে হেবু জন্ম সখা তো ভগবান বিষ্ণু ভৈরবীকে কহুছন তুই যশোদার গর্ভরে বিজুলি কন্যা রূপে জন্ম হেবু আর মুই দেবকীর গর্ভরে কৃষ্ণ অবতার হেবু বাহ তো ভৈরবী কহুছে মুই যদি মর্তরে জন্ম হেবি আর সে বইলা যদি আমি মর্তে জন্ম হেবি মুই অধা লক্ষ জুতা খাইমি বলি ত্রিবার মুই সত্য করিলি সখা তো এই সময়ের ভৈরবীকে নিদা বিষ্ণু তুই যশোদার কুলরে জন্ম হেবু বিজলি কন্যা হইতলার কৃষ্ণ অবতার হেবু বেশ হেলে এই সময়ের কা বলিছে ভৈরবী কা বলে ত্রিবার সত্য কর যদি মতে ସବୁদিনে যদি 50,000 কবন্থ যদি বলি রক্ত পিবাকে যদি দেব যাব দ্বাপর যুগরে মুই যেতে দিন বিজুলি কন্যা হইতিমি মতে ସବୁদিনে রক্ত পিবাকে দেব তুমি ত্রিবার সত্য কর ভগবান বিষ্ণু ত্রিবার সত্য করি দিলে তো যেতে দিন পর্যন্ত কৃষ্ণ অবতার হেবি তোতে ସବୁদিনে রক্ত বলি দেবি তুই খাইবু হ্যাঁ সখা তো সে বিজুলি কন্যা যশোদার গর্ভরে জন্ম খেলে আচ্ছা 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 তো বসুদেব যেতেবেলে গপকে নেই গলা কংস আসিকরি দর্পণ শিলারে বিজুলি কন্যাকে মারিব সতেগা তো বিজুলি কন্যা কা বলি করে কহুছে কা বলি কহেলে সখা তুই যাহাকে মারু তুই গোপপুরে সে বলি সালানো আর তোতে সে মারবা আর মুই তোর রক্ত শোষণ করমি দেখো হাজা আর বিজুলি কন্যা মথুরা কটকরু গোপপুরকে উল্টি পড়লা হ্যাঁ আর কৃষ্ণকে কহুছে কৃষ্ণ তুই তো মতে ত্রিবার সত্য করিছিলু ସବୁদিনে রক্ত বলি দেবার লাগি আজের দিন তুই দে মুই ସବୁদিনে খাইবি দেখো হাজা কৃষ্ণ ত্রিবার সত্য করিছ হয় হয় তেণু করি কেনতা কলে আরে সেথিপাই মোহে অষ্টমল্ল মারি কংস রাজাকে মারিলি সেথিকি রক্তরে তৃপ্ত না হইলা মঠারে কলা ওরদলি সখা সেথির লাগি বলি অষ্টমল্লকে মাইলি হয় হয় আর কংসকে বিনাশ কলি
ସେଥିରେ ବି କାଲି ସନ୍ତୁଷ୍ଟ ନାହିଁ नहीं हला আর কହୁছে অষ্টমল্লকে মারিদেলা কংসকে মারিদেলা যে রক্ত পিগর মোর পেট পুরি গলা हाँ মতে তো তুমি ସବୁদিনে দেবি বলছিল মতে ସବୁদিনে দিও तक तो है था তেণু করে কৃষ্ণ কেনতা কলে আরে মহাভারত যুদ্ধ আরম্ভ কলি মহাভারত যুদ্ধ আরম্ভ কলি বাবুরা রক্ত পিতৃপ্ত হেলা কালী মথুরারে আমি জন্ম হেলি সখা তো মহাভারত যুদ্ধরে কিলি কিলা নাদ করে করে চণ্ডী চামুন্ডা রক্ত পিগলে ସେଥିରେ ବି কালী সন্তুষ্ট নেই बिल्कुल नहीं আমার গোটে বাবুটে আসিকি কহিଥିଲେ हाँ बोली আজ্ঞা ডক্টর অম্বেদকর র গীতটি গাইবা বলଥିଲେ हाँ সখা এই চরিত্রটি বলে যাও ডক্টর অম্বেদকর র গীতটি আর গাইবা গুটে সে কারে চরিত্র আছে যে তোর লাগি ছোয়া है এ বেড়া চরিত্রটিকে ধর্মার অ্যানসার কহমা একাথরকে সবু অ্যানসার কই बोले দিলা दलानो नहीं पसरी बोलছে তো দেখে চানাল কেবে পাসরি সি জানিছ এ জানে বা কেনতা হাওয়া বলি কি ভাই উড়বু হ্যাঁ যেতেটা চিঠি দিয়েছিল সকাল পাত সরাসি আর যাসি তুই তো জানিস না মই তো জানি যে ঠিক আছে সখা তো কেনতা খিজে কাই যে তো কৃষ্ণ ভগবান মহাভারত যুদ্ধ কলে ସେଥିରେ ବି কালী সন্তুষ্ট নেই হয় প্রভু তুমি তো 18 দিন মহাভারত যুদ্ধ করমি বইল হয় তো হেলে 17 দিন বেলেরে কেনতা সারদেলা কা হালা যে ছাড়লো আর বেলে কাহি গলা কহ ওহ তো কৃষ্ণ কহিলে রে কলি যুগে অত্যাচার পাপ হেবা কলি যুগে গুটে বেল মহাভারত যুদ্ধ করবি হ্যাঁ তো কলি যুগে যদি মহাভারত যুদ্ধ গুটে বেল করব হ্যাঁ হে তোমার যদু বংশকে হেলে দেই তো খাইতেছি ये मुझे शांति है कि सिमी बोल সেতি লাগি কৃষ্ণ কেনতা কলে আরে সেতি পাই মোগে ককুয়া ভয়রে যদু বংশকে মারিলি সেতি পাই মোগে ককুয়া ভয়রে যদু বংশকে মারিলি যদু বংশ মারি শিয়ালিল তারে আনন্দে শয়ন কলি যারা সবার সারাজ মারি দেলা যারা সবার সারাজ মারি দেলা রে সর মারি সখা তো পূর্ব জন্মরে যারা সবর কে অঙ্গদ তো তার পিতা রামচন্দ্র লুচিগিরি বালিকে মারিଥିଲେ তেণু করি অঙ্গদ কহিଥିଲେ অন্তর্যামী নাথ মোর পিতাকে হত্যা করে দিছ ই অভাগা পুত্র পিতৃ সুঝিনি পারে তেণু করি সে রামচন্দ্র ভগবান অঙ্গদকে কহিଥିଲେ দ্বাপর যুগরে যারা সবর রূপে জন্ম হেবার মোর বাম পাদরে সরপিত্থ কর बस তোর পিতার ঋণর মুক্তি পাইଯିব বই पितृ ऋण सुजी देबो बोल সখা সেতিলাই কেনতা কলা আরে যারা সবর সরজ মারি দেলা বাবুরা রক্ত পিতৃত হইলা কালী চান্ডাল যে লেখিলা ভালি সখা তো সে কালী কৃষ্ণকে কইছে প্রভু মতে মহাভারত যুদ্ধ কলি যুগে কেবে দেব মতে টিকে কহিত তো তেণু করি জগন্নাথ তো কৃষ্ণ ভগবান কহিଥିଲେ মই জগন্নাথ স্বরূপরে যেতেবেলে জন্ম হেবি তো সে সমୟରେ মহাভারত যুদ্ধ দেবি সখা তো ভগবান কলকি অবতার যেতেবেলে খেবে সে সমୟରେ কেনতা খেবা আরে নেপাল মঠরে খন্ডা দাঁত হেব আর সে খন্ডা ধরিবু যাই का हला সে কালীকে কহিଥିଲେ কলি যুগরে নেপাল মঠরে খন্ডা জাত যেতেবেলে খেবা সে খন্ডাকে ধরবু আর সে খন্ডা ধরি না গো মহামাই তুই ত্রিপুরাকে দেবু দহি সখা মহাভারত যুদ্ধ টিকে টিকে স্টার্ট হয়ে আলানো শুরু করি থাক जनता তুই যা তো 128টা দেশ আছে होय होय এটা যুদ্ধ খালি চালিছে খালি हां তো কোটি কোটি সৈন্য মর্তেল জিল
সখা তো মহাভারত যুদ্ধ পরে টিকে কহিদেমা হয় হয় যে চরিত্র কানা টিকে ধর্মা এদিনে নেব দিল কৃষ্ণর নাম দেখ সখা এদিনে নেব দিল রাম নামরে মূঢ় খেলু অজ্ঞান এদিনে নেব দিল হরি নাম এদিনে নেব দিল কৃষ্ণ নামরে মূঢ় খেলু অজ্ঞান সখা ভগবান সমস্তকে মনীষ জন্ম ଦେଇଛନ୍ ହେଲେ ଗୋଟେ ମାୟା ଜାଲରେ ବାନ୍ଧି ଦେଇଛୁ ভাই মায়া জাল কেনটা রে বসে ସେ ମାୟା ଜାଲ କେନ୍ତା ଜାଣିଛୁ କା আর তোতে বাঁধিছে রে তোতে বাঁধিছে গা তোতে বাঁধিছে রে তোতে বাঁধি সখা আর তোতে বাঁধিছে মায়া বন্ধন রে মূঢ় খেলু অজ্ঞান এদিনে নেব দিল কৃষ্ণ নামরে মূঢ় খেলু অজ্ঞান সখা বুढ़ा बना का बोली कर कहसन जानजु না বলছো राम भजले काम नहीं हरि भजले मरी আর কৃষ্ণ ভজলে বংশ বুড়া কেন নাম ধরি কলি যুগে তরি মুই গা জানিছে রে বা সকাল পায় খন্দলা উলে সখা রাম ভজলে কাম নেই আর হরি ভজলে মরি হয় এ চুছাটাকে কীর্তন মণ্ডলী রে হরে কৃষ্ণ হরে নাম করতেছ এটা সুছাটাকে কিন্তু ভগবান কেন থিসন কেন না যেন জায়গারে রন্ধা বড়া খাইবা পিবার দউথিবে সে জায়গারে ভগবান রহছে সতে গাওয়া সখা ইয়ার নাম যজ্ঞ করুথিবু হেলে মন জানি করে যদি সমস্তকে ঠিক ঠিক দেই পারলু খাইবাকে যদি মুঠে দেই পারলু নাম বঢ়িয়া হেলা বলবো হয়তো আর খাইবাকে দেই নি পারলু ছাড়ব নাম করুছন যে শিখে ভাল নেই তো ভগবান কেন জায়গারে খাবার জায়গারে খাইবার জায়গারে বাস রাম ভজলে কাম নাই হরি ভজলে মরি সখা ই হরি নাম के भोजी भरी तो मीरा दिने मोलाती जानिछु कि नहीं जानी আজি পাইমি ভাল কালকে ভাল ফের পাইমি পর দিন के ভাল পাইমি বলি করি मीरा पट पर मरी গলা সখা কৃষ্ণ ভজলে বংশ বুড়া ই কৃষ্ণ না ভোজি ভোজি মুনি ঋষি মানে কল্প কল্প বর্ষ তপস্যা করি করি তাঙ্কর পদ রজবি দিনে নি পাইলা মাহা তেণু করি কলি যুগে কাহাকে ভজলে মুক্তি পাইবু কাহাকে ভজমি বা সখা আরে কেড়ে দুঃখ তোর মা জন্ম কলা তাহাকে নে পাল্লু চিনি সখা আরে বয়স কলা বেলে মন জানি মুঠে নে দে বুঝু গরন পানি আরে কেড়ে দুঃখ তোর মা জন্ম কলা তাহাকে নে পাল্লু চিনি আর বয়স কলা বেলে মন জানি মুঠে নে দে বুঝু গরন পানি সখা কেড়ে দুঃখে তোর মা জন্ম কলা তাহাকে নে পাল্লু চিনি ये তিনহুকে বয়স কলা বেলে মন জানি মুঠে নে দেউ চরণ পানি বুড়া বুড়ি যদি মা বাপা কেবে এ পো তুই বাজার কে যাউছু মতে অনকা জিনিস ধ্যান দেবু রে বাপ হাত দুইটা খাবি বলে কাবলুছন কহত ও বুড়া বুড়ি হেরে বা খাবার লাগে এটাকে তো মরি যাউছন বলবে একবারে কালির হসপিটাল নেথিনি সুগার বাহাল্লা বলুছন আর বিপি যে 300 পাখা পুকি হেলানো বলবে ডক্টর পরে তোতে মনা করছি হয় হয় আর তোতে ভল ভল তোর সাঙ্গ আনদেমি আর খাইবো ছাড়া বসবু যে এর কি সুন্দরী মাহাজি বিয়া আইছে তোর ছাড়া পকা বাংলা গুটে কথা বা গুটে কথা মাইকরা কে চকচকাল তে ধরছন মা বাবা কে ছাড়ি ও মহাজি বিনা কে চলুছে রে ইনে আর সেতে লাগি কইতে আরে জনতা করি থিবু সফল পাবু রে সফল পাবু সখা তোর মা বাবা কে মন জানি কো ঠিক ঠিক দেইনি পারলে তোর পছে দৌড়ে আসুছি কে আউছে এ তোর পব ভাঙে দেবে তোর গুমান রে মুড়ো হেলু অজ্ঞান দিলে নে বদিলু কৃষ্ণ নাম রে মুড়ো হেলু অজ্ঞান
কাঁ বলছি কত কাঁ বলছি গুটে বলি দেখতো পিলা পাইছে তার মা বাবাকে পত্রা বানবে হয় হয় হেলে তার মা বাবা পহলা তার মা বাবাকে পত্রে নিজে পহলা চিন্তা কর হয় হয় ঠিক কইছি সখা আমি যদি মন জানি কো ঠিক ঠিক নিজের মা বাবাকে বুড়া বুড়ি কালে দেই পার না হ্যাঁ হ্যাঁ আমার পিলা বি আমকে পত্রা কতে গাবো আর আমি যদি মা বাবাকে ধিক্কার করিছি মা হ্যাঁ হ্যাঁ তো আমার পিলা বি নিশ্চয় আমাকে ধিক্কার করবে মেরে বুয়া মোর পিলাকে শিখামে রে বুয়া তো কলি যুগে কাঁ খেলাই জানিছো গা আরে নে মানে বেপুয়ে পিতা মাতার বলো মাহাদিটা খেলা কালো সখা ই ঘরর মাইকিনার লাগি নিজের মা বাবাকে নে মানবা মা তো কাঁ খেলা যে বুয়া মুই মাহাজি বিনা চলি নি পারে রে বুয়া আর বাপ ভাই কে তুই ভুলি দিবু বাবু পকে দেবা মায়া জালো না বো হ্যাঁ মায়া জাল যেন বলু কেনটা সে মায়া জাল তুই তোরে বেড়া তোর বহকে মায়া জাল খেলে করছ কেন থানে তোর পিলাকে যদি 20-22 বরস হেবা হয় হয় কেনে টুকেলটে যদি দেখলু হয়। 3 গাড়ি খুরিগনার 3 লক্ষ টাকার বুলেট গাড়ি আনবা আর খুরে সোনার খুরে রূপা আনবা হেলে যেন দিনে পহলা তোর ঘরকে ঢুকবা হয় তুই কাঁ বলছু কহ না বলছি এ মা হেটা আমার পিদর কোন দে তো জলদিটা চিঠি দে জিতবানে গাবো কিদর মশান অশান্তি নেই হোঙ্গা হেটা মায়া জাল খেলছি তোমার দেবা দেবীকে সমস্তকে বাঁধি দেবা আমার দেবা দেবী কে এটা মায়া জাল সখা 8 দিনের দিনে তোর মা বুয়া ভাই দাইকে ভুলি যাবো খালি মাহাজি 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 গো নোয়া প্যাই তোর মা বুয়া কে পচরাবু সেতির লাগি কইছে এ আরে বুড়া মন আত্মাকে তে চিহ্ন আত্মাকে তে চিহ্ন আত্মাকে তে চিহ্ন আত্মাকে ন চিহ্ন রে অন্ধ তু কাহু জানিব গোবিন্দ হয় হয় ই পঞ্চ আত্মা কেনটা জানিছ হয় মুই পুষ্ট বাহারি কে জানি জানবে পঞ্চ আত্মা কেন আছে মুই নেই জানি রে বুয়া নিজের মা বাবা দুইটা আত্মা হ্যাঁ হ্যাঁ ই আত্মাকে পহলা তিনি তার মন দেই করে ঠিক দিকে দেইতা সখা ই নিজের মা বাবার আত্মা পহলা দুইটা আত্মা সতে গাবো তো উদ্ধব কৃষ্ণকে কইতি হ্যাঁ বলি কইলে কৃষ্ণ